জিঞ্জার ক্যান্ডি তৈরি করার জন্য আমি এখানে আদা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী শেপে কেটে নিতে পারেন। আমি প্রথমে আদাটাকে ছিলে পাতলা করে কেটে দেন পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে আদা কুচি নিয়েছি 1 কাপ পরিমাণ, আর সেই সঙ্গে আমি পানি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ। আপনারা চাইলে পানি কম বেশি করে সেদ্ধ করে নিতে পারেন। একেবারে লো হিটে আমি এটা আধা ঘন্টা জাল করে আদাটাকে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নেওয়া হয়ে গেলে এটা যে জুস রয়েছে সেটা বের করে রেখে দিতে হবে, কারণ সম্পূর্ণ আদার জুস থাকলে ক্যান্ডি খেতে ঝাঁঝালো লাগবে। তো আমি কিছু পরিমাণ আদার রস রেখে দিয়েছি, এতে করে আদার যে ফ্রেশ ফ্লেভার সেটা কিন্তু পাওয়া যাবে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চিনি 1 কাপ পরিমাণ। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিনি কম বেশি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই পর্যায়ে চুলা ধরিয়ে দিচ্ছি। দেন যেটা করতে হবে, চিনিটাকে একেবারে জাল করে গলিয়ে ফেলতে হবে। দেন আমি এটা জাল করে ঘন করে ফেলবো। এই পর্যায়ে আমি 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিলে মিষ্টির টেস্টটা ভালো আসে। এটা ভালোভাবে মিক্স করে নিয়ে দেন এটা জাল করে ঘন করে ফেলতে হবে। আর আদার যে জুস ছিল সেই জুসটি ফেলে দেওয়ার দরকার নেই, সেই জুস দিয়ে কিন্তু আপনারা তরকারি রান্না করে নিতে পারবেন। এটা আমি জাল করে অলরেডি ঘন করে ফেলেছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কিন্তু হয়ে গেছে আমার। তো যে সুগার সিরাপ রয়েছে এটা কিন্তু ফেলে দেওয়ার দরকার নেই, এটা দিয়ে আপনারা চাইলে লেমন ড্রিঙ্কস তৈরি করে নিতে পারবেন। তো এই পর্যায়ে আমি একটা জালি স্ট্যান্ড দিয়ে এটা ছেঁকে নিচ্ছি। তো দিয়ে দিচ্ছি ক্যান্ডি। ক্যান্ডি থেকে যে সুগার সিরাপ রয়েছে সেটাকে সেপারেট করে ফেলতে হবে। তো আমারটা ছেঁকে নেওয়া হয়ে গেছে। এটা এখন আমি মিক্সড করব আইসিং সুগারের মধ্যে, অর্থাৎ আইসিং সুগারের সঙ্গে এটা আমি মিক্সড করে আমি এটার উপরে আইসিং সুগারের একটা কোটিং দিয়ে নেব। এতে করে এটা ঠান্ডা হওয়ার পর শক্ত হবে আর এটা লং টাইম সংরক্ষণ করা যাবে। অর্থাৎ আপনারা জারে মুখ বন্ধ করে রেখে দিতে পারবেন, 2-4-6 মাস রেখে দিবেন, নষ্ট হবে না। আপনারা ফ্রিজেও রেখে দিতে পারেন, কোনো প্রবলেম নেই। তো দেখুন আমার এটা হয়ে গেছে।